মায়ের কণ্ঠস্বর আমার কর্ণে যে ভেসে আসছে। হয়তো মায়ের কোনো বিপদ রয়েছে। না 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 না, আর আমার খেলাধুলা করলে হবে না। আমাকে ছুটে যেতে হবে সেই মায়ের নিকটে। কোথায় আমার ভাই মাধব? তাকে আমি দেখতে পাই না। তাকে আমি অট্ট ধরে ডাক দেব না কেন? কোথায় ভাই মাধব? আমার ডাকে ভাই কেন সাড়া দেয় না? না না না, ভাই কোথায়? তাকে যে আমি দেখতে পাই না। আর যে বিলম্ব করলে হবে না। কোথায় ভাই মাধব? আয় ভাই, ছুটে আয়। আয় ভাই, আমার নিকটে আয়। ও বলি দাদা গো, ও গো কেন বা তুমি আমায় ডাকো? বলি দাদা গো, কেনই বা তুমি আমায় ডাকো? অগণিত দিন করি খেলা ফুলের বাগানে, আজ কেন দাদা আমায় ডাকে ঘনে ঘনে? বলি নিত্য দিন করি খেলা ফুলের বাগানে, আজ কেন দাদা আমায় ডাকে ঘনে ঘনে? দাদা গো, কেউ যদি বলে কুবচর, নিজি অস্ত্রে তার মুন্ড করিব ছেদ। সাহারা তুমি ছুটিয়া যাব দাদা গো তোমার কাছে আমি। আয় ভাই, ছুটে আয়। প্রণাম তবু চরণে দাদা। সুখে থেকো ভাই। অগো, ওই সময়ে কেন তুমি উচ্চ কণ্ঠস্বরে আছো? সারা দাও দাদা। তুমি জানো না ভাই, কেন তোমাকে ডেকেছি তাই তো? আমাদের মা জননী কেন না আমাকে ডাকাডাকি করে দু ভাইকে মা জননী চলো না ভাই। গর্ভধারণী চরণী আছি আমাদের সারা নেই। হ্যাঁ ভাই। অগো, অদূর হইতে জননী জননী আমাদের উচ্চ কণ্ঠে সারা দেই। তাই আর এই খেলা ফাঁকা নিয়ে আমরা খেলাধুলা নয়, অতি শীঘ্রই ছুটে যাবো আমরা আমাদের মায়ের কাছে। দাদা চলো। ঠিক বলেছো ভাই। ও ভাই, অতি শীঘ্রই যাবো দাদা মায়ের চরণে, তাড়াতাড়ি যাবো দাদা মায়ের চরণে। কোথায় আছি যাদব মাধব, এসো তোরা তোরি, তোমার মাঝে কাঁদে আবার হইল পাগলি।
থাক বাবা। অগো কোনদিন যে এইভাবে আমাদের উচ্চ কণ্ঠেশ্বরী সারা দাও না, তাহলে বলো না মা, জানো মাধব, কেন তুমি আজ আমাদের এইভাবে উচ্চ কণ্ঠেশ্বরী সারা দাও? আরে কেনই বা তোমার দুই নয়নে জল এই ওজারি নগরের রাজভবনে এইভাবে তোমাকে যে কোনোদিন নয়নের জল ফেলতে দেখিনি মা, তাহলে বলো না গো। ঠিক বলেছো ভাই, আজ আমাদের গর্ভধারিণী কেন নয়নের জল সে তো আমি বুঝতে পারি না ভাই। জননী জননী গো, চোখে কেন জল তোমায় দে বলো না মা। জানো ভগবতটা জানো। মাধব, হ্যাঁ মা, হ্যাঁ বলো না। জননী জননী গো, চোখে জল কেন দেখি? মাধব বাবা, জানো এই কোথায় আজ যেন বিপদে পড়েছে গঙ্গা। মা আমার চরণ ধরে বলি মাগো, আমি যে তোমার কি হইল গো মাতা, বলো না আমার। বলো না মা। মাধব, জানো বলো না মা, কেন তোমার নয়নের জল? চরণ ধরে বলি মাগো, আমি যে তোমার কি হইল গো মাতা, বলো না আমার। জননী জননী গো, চোখে জল কেন দেখি? জননী জননী গো, চোখে জল কেন দেখি? মা! বলো না। কি হয়েছে দাও, বলো, বলো। আর মন বেহুল চলে গেছে শ্বশুরালয়ে, সেই কারণে বুঝি মাগো চলি নয়নে। হ্যাঁ মা, হ্যাঁ। জানো না জানো কেন? মাধব রে, মন বেহুল চলে গেছে শ্বশুরালয়ে, সেই কারণে বুঝি মাগো চলি নয়নে। জননী গো, চোখে জল কেন দেখি? জননী জানো জননী মা! গো, চোখে জল কেন দেখি? জননী হ্যাঁ মা, হ্যাঁ। কোথায় জননী গো, জানো চোখে জল কেন দেখি? মাধব, বলো না মা। বাছা কি হয়েছে মা? কোথারে কেন মা? জানো খোকা জানো, কি হয়েছে মা? আজ যেন বিনা মেঘের গর্জন খোপালে পড়লো রে খোকা। মা, তোমার নয়নের জল দেখে সে আমি বুঝতে পারি না মা। কি হয়েছে মা, বলো না।
জাদু মাধবী বাবা, তুমি সর্বপ্রথম স্থির হও জননী। খোকা নয়নের জল মুছে দিয়ে আজ বলো না বাবা, এমন কি হয়েছে তোমার? জানো খোকা জানো, বলো মা। আজ বন বেহুলার কথা বলছি। আজ সেই বন বেহুলা সাগর জলে ভেসে যাচ্ছে জাদু। কেন মা কেন? মা, কি বলছো তুমি? হেরে খোকা হে, ভাই যা যে কি রাজকন্যা, তার বিবাহ দিয়েছি আমরা রাজঘরে, সে রাজভবনে না থেকে কেন যাবে এখন সাগরে ভেসে? বলতে পারো মা? খোকা বিশ্বাস হচ্ছে না খোকা। না তাহলে দেখ, এই রয়েছে পত্র, তোমরা পত্র পাঠ করো, নিজেই বুঝে যাবে আমার বেহুলা কিভাবে সাগর জলে ভেসে যায়। মা বুঝতে পেরেছি মা, হয়তো এই পত্রখানা দেখে মা কেঁদে পড়েছে ভাই। দাদা, সেই যখন গর্ভধারণের জননী তোমায় হস্তে পত্রখানা তুলে দিয়েছে, হ্যাঁ তুমি দেখো না গো এই পত্রে এমন কি লেখা রয়েছে, যেই পত্র পাঠ করে গর্ভধারণের জননী আজ ভেঙে পড়েছে দাদা। তাই করছি ভাই। এ কি ভাই, দাদা, এই পত্রখানা খোলার সঙ্গে সঙ্গে আমার হৃদয় কেন কেঁপে উঠে ভাই। কি বলছো দাদা? হ্যাঁ ভাই হ্যাঁ। এ কি প্রথমে লিখেছে মাতা পিতা চরণে প্রণাম, তারপরে লিখিলাম ছয় দাদার চরণে শতকোটি প্রণাম, তারপরে লিখিলাম ছয়টি বৌদি চরণে প্রণাম। অপূর্ব, সেই আমাদের মন বেফুলে সেই অপূর্ব দাদা ভাই। তাই বুঝি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে একই আর যে এই পত্রখানা আমি পাঠ করতে পারি না ভাই। দাদা গো, হ্যাঁ ভাই হ্যাঁ, কেন এই পত্র পাঠ করতে করতে তোমারই না আমি আর স্থির হয়ে থাকতে পারি না ভাই। কিন্তু কেন? কেন তুমি স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারো না? এমন কি রয়েছে এই পত্রে বলো না দাদা। ভাই তুমি নিজ চোখে এই পত্রখানা পাঠ করো না ভাই, আমি যে আর স্থির হয়ে থাকতে পারি না। প্রথমে লিখিলাম মাতা পিতার চরণে প্রণাম, তারপরে লিখিলাম ছয়টি দাদা ছয়টি বৌদির চরণে প্রণাম। মাগো, বড়ই আশা করে বিবাহ দিন আমায় চম্পকলা করে শ্বশুরে বাবা রাজভবনে না নিয়ে গেল আমায় সাঁওতালি পরবর্তী লোক বাসা করে। প্রথমে প্রহরে কাটে মাগো হাসিয়ে খেলিয়ে, দ্বিতীয় প্রহরে কাটে মাগো পাশা খাইয়ে, তৃতীয় প্রহরে কাটে মাগো রন্ধন করিয়ে। বা বেহুলা মা, যেই আদরের বনি আমাদের এই উজানি নগরে রন্ধনে শালায় নিজের চরণে দ্বারা খেলে, সে নিজের স্বামীর জন্য রন্ধন করেছে গো। তোর ভাগ্যের ফলে শেষে স্বামী খেল হত্যার কাল সর্পে, স্বামীকে লইয়ে ভেসে যাই আমি অকল সাগরে। না যে অসম্ভব, যে অসম্ভব, যে হতে পারে না। দাদা বলি তো নেই, যে অসম্ভব। তাই যে কি হলো ভাই? মা জননী এবং পিতাকে বলেছিলাম সেই ঘরে বিবাহ দিও না। মা জননী পিতা কিছুতেই মানেনি আমাদের কথা। এ কি হলো ভাই? জাদু মা,
মাধু তোমারই নয়নে জল না, আজকের এই শুভ দিনে তোমারই নয়নে জল মানায় না গো। আজ না তোমারই আর পিতারই আনন্দের দিন। এই ওজানি নগরের রাজভবনে যদি কেউ কাঁদে, তাহলে আমরা। তুমি আর পিতা নো, পূর্বে বলেছিলাম রাগ দিব না বোনের বিয়ে সেই সব সাউকারি করে, কিন্তু তুমি আর পিতা, তুমি আর পিতাই আমাদের কাটিও কথা শোনি। আজ তোমারই আর পিতারই কারণে আমাদের এই আদরের একমাত্র বোন অকল সাগরে ভেসে যায়। আমাদের এই আদরের বোন সেই অকল সাগরে ভেসে যায়। না মাধব না জাদু মাধব আমার মা বেহুলাই সাগরে জলে ভেসে চলে যায়। জাদু বিলম্ব করিস না বাছা, এই মুহূর্তে ছুটে যাবি ওই গঙ্গার তীরে তোর বোন বেহুলাকে যেইভাবে হোক না কেন তাকে ফিরিয়ে এই প্রাসাদে নিয়ে আয়। মা, যাবো ঠিক মা, কিন্তু আমাদের যে পচ্ছিরে নাই মা। কোথায় আমি যাব, কোথায় বোনকে পাবো মা? জাদু হ্যাঁ মা, ঠিক আছে বাছা, ওই রয়েছে খিকুর গোয়াল, সে তোকে পথ দেখাবে। হ্যাঁ মা, আমি বিলম্ব করব না, এই মুহূর্তে মালানির ভার তৈরি করে তোর বোন বেহুলার জন্য পাঠিয়ে দেবো। ঠিক বলেছো মা। ও, হয়তো আমাদের বোন বেফুলে কোনদিন থেকে হয়তো খাইনি, তাই তুমি মা মেলানির ভার যত্ন করে সাজিয়ে আমাদেরকে দাও মা। জননী, জাদু আমরা ছুটে যাবো আমাদের এই বোনকে ফিরাতে, কিন্তু আজই তোমাকে আমাদের কথা দিতে হবে মা। শতক্ষণই আমরা আমাদের বোনকে ফিরিয়ে নিয়ে আসবো না। এই জানি না করে রাজভবনে তুমি নিজের নয়নের জন্য ফিরবে না গো। কথা দিলাম মাধব, কথা দিলাম, আমি নিজের নয়নের জল ফেলবো না। যা বাছা, বিলম্ব করিস না। এসো দাদা, চলো ভাই। হোক ঠাকুর, আমার মা বেহুলাকে মঙ্গল হোক ঠাকুর, মঙ্গল হোক।